তোরা আজকে আমি পার্কে খেলছিলাম, হঠাৎ একটা ভূত পিছন থেকে এসে আমার পার্কটাকে নষ্ট করে দিল। শুধু নষ্ট করে না, আমার পার্কটাকে উস্কিয়ে সেই ভূতটা আমার পার্কটা নিয়ে গেল এখান থেকে। বন্ধুরা, তোমার যদি লাইক করে দাও তাহলে, বন্ধুরা দেখো, লাইক না করতে আমার মা চলে এসেছে। দেখো কত সুন্দর। আমার মা বলতেছে আমাকে, কি এত বড় ভূতের সাহস, দাঁড়াও, আমি তোমার পার্ক নিয়ে যাচ্ছি, দাঁড়াও তুমি। এই দেখো মামা, আমার মায়ের পার্ক নিয়ে আসছে। বন্ধুরা, তোমার সবাই লাইক করে দাও তাড়াতাড়ি। তো তোমার কোন দেশ থেকে দেখতেছো সবাই, সবাই কমেন্টটা জানা আমাকে তাড়াতাড়ি করো।